একবার বউ পাউরুটিতে সর্ষের তেল লাগিয়ে বরকে খেতে দেয়। পাউরুটি মাখন দিয়ে খায়, সর্ষের তেল দিয়ে নয়। মানুষের এত কিপটেমি ঠিক না। মাখনের দাম জানো কত? এইটুকুর দাম 50 টাকা। যদি প্রতিদিন মাখন খাই তাহলে আমার বাড়ি বিক্রি করতে হবে। একদিন বউ আলু ভাজে এবং কিপটেকে খেতে দেয়। তুমি কি নিজেকে আম্বানির বেটি মনে করো? এটুকু ভাজা যথেষ্ট, বাকিটুকু দিয়ে আমাদের এক সপ্তাহ চলে যাবে। তারপর বউ অনেক রেগে যায়। এখন একে দেখাবো কিপটেমি কাকে বলে। সন্ধ্যেবেলা চা বানায় এবং অল্প চা আর প্লেটে কিছু পাথর দিয়ে কিপটেকে খেতে দেয়। তখনই কিপটে বলে, আরে এসব কি? আর কাপে এইটুকু চা কেন? তখনই বউ বলে, নিজেকে আম্বানির জামাই মনে করো যে এক কাপ ভর্তি চা লাগবে? দুধ আর চা পাতা কত টাকা কিলো জানো? এই পাথরগুলি কাপে ঢেলে নাও, তাহলে চা উপরে উঠে কাপ ভর্তি হয়ে যাবে।